হাই বন্ধুরা, বাথরুমের হাগা দোস্ত আইবা খামু মানে এটা কল লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেই পারলেন যে কীভাবে আমি ফানি ভিডিওটা এডিট করলাম, সাউন্ডটা এডিট করলাম। তো আপনারাও পারবেন। তো বন্ধুরা চলুন কীভাবে করছি তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা প্রথমে একটি ফানি ভিডিও করে নেবেন আপনাদের মোবাইল ফোন থেকে ক্যামেরা দিয়ে। তো আপনারা ফানি ভিডিও করার পর ফানি সাউন্ডটা এডিট করার জন্য অনেকগুলো অ্যাপস রয়েছে। তো আমি কাইনমাস্টার ব্যবহার করি। তো আপনারা কাইনমাস্টারে ডাউনলোড করে আপনারা কাইনমাস্টারে চলে যাবেন। কাইনমাস্টারে আসার পর দেখেন বন্ধুরা, এখানে প্লাস আইকন রয়েছে। তো আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর যদি আপনারা এই টিকটকের জন্য করেন তাহলে 3x4 সিলেক্ট করে দেবেন, বা এটি সিলেক্ট করতে পারেন আপনাদের মনের ইচ্ছা স্বাধীন। তো আমি এটা সিলেক্ট করে দেব। তারপর ক্রিয়েটে যাওয়ার পর দেখেন বন্ধুরা, আপনারা যে ফানি ভিডিওটা তৈরি করলেন তো আপনারা এখান থেকে ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি ফানি ভিডিওটা তৈরি করছি। তো বন্ধুরা আমি এই ফানি ভিডিওটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখেন প্লে করে দেখবেন বাথরুমের হাগা। একটু সাউন্ডটা শুনিয়ে দেখবেন। হাই বন্ধুরা, বাথরুমের হাগা। দোস্ত খাইবা? খামু মানে এটা কল লাগে। খাইবো। তো দেখতে পেলেন বন্ধুরা, এই ভিডিওটা আমি মিউজিক এড করব। তো আমি এখানে প্রথমে ফার্স্টে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমি প্রথমে কী করব, এই ভিডিওতে একটা টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এখানে দেখেন মিক্সার একটি অপশন রয়েছে। তো আমি মিক্সারে ক্লিক করে দেবো। তারপর এখানে অটো ভলিউম, তো এটা অন করে দেবো। অন করে দেওয়ার পর এখানে টান দিয়ে এটা 100 থেকে 200 করে দেবো। 200 করে দেওয়ার পর এখানে বেঁকে যাবো। তো দেখেন বন্ধুরা, আমাদের ভিডিওর সাউন্ডটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। হাই বন্ধুরা, বাথরুমের শুনতেই পারলেন বন্ধুরা, সাউন্ডটা বেড়ে গেছে। তো আমাদের ফানি সাউন্ড এটিতে ব্যবহার করব। তো আপনারা এর আগে ইউটিউব থেকে আপনারা ফানি সাউন্ড, টিকটক ফানি সাউন্ড লিখে সার্চ করলেই আপনারা অনেকগুলো ফানি সাউন্ড পেয়ে যাবেন। তো আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনারা ফানি সাউন্ডগুলো ডাউনলোড করে নেবেন। তো আমি আগে ইউটিউব থেকে ফানি সাউন্ডগুলো ডাউনলোড করে রেখেছি। তো ফানি সাউন্ডগুলো ডাউনলোড করার পর আপনাদের চলে যাবেন এখানে অডিওতে যাওয়ার পর দেখেন আপনারা যে ফানিগুলো সাউন্ডগুলো ডাউনলোড করেছেন। তো আপনারা এখান থেকে সঙ্গে চলে যাবেন। সঙ্গে গিয়ে দেখেন আপনারা এখান থেকে আপনাদের মিউজিকটি এখানে অ্যাড করবেন। তো আমি প্রথমে মিউজিকটা অ্যাড করব। তো এটা দেখেন আমি দেখুন বন্ধুরা, আমি সাউন্ডটা নেব। তার মধ্যে প্লাস এখানে ক্লিক করে দেবো। তো প্লাস এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্রস করে দেব। তারপর এই সাউন্ডটা আমার এডিট করতে হবে। তো বন্ধুরা প্রথমের যে বাড়তি সাউন্ডটা আছে তো ডিলিট করে দিতে হবে। তো আমরা এখানে হাই বন্ধুরা, বাথরুমের হাগা। তো বন্ধুরা আমরা এখান থেকে ভিডিওটা রাখবো। কি করে যে দেখেন বন্ধুরা বলছে কি করে, তো আপনারা এখান থেকে রাখবো। তো আপনারা এখান থেকে রেখে এটার মধ্যে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর নিচে দিয়ে একটু স্ক্রল ডাউন করলে দেখেন স্ক্রিপ্ট এখানে লেখা আছে। তো আমরা এটাতে ক্লিক করে দেব। তারপর দেখেন ক্লিপ লেফট, তো আপনারা এখান থেকে ক্লিপ লেফটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন বন্ধুরা বাম সাইডের সাউন্ডটা কিন্তু অলরেডি আমাদের কেটে গেছে। তো আমরা একটু চাপ দিয়ে ধরে বাম পাশে চাপ দিয়ে নিয়ে দেবো। তো আমরা দেখব কোথা থেকে আমাদের সাউন্ডটা ব্যবহার করব। হাই বন্ধুরা, বাথরুমের হাগা।
তো দেখেন বন্ধুরা, এখান থেকে আমরা ভিডিওটা অফ করে দিলাম। তারপর এখান থেকে টাচ করব মিউজিকে, তারপর ক্রিম শিফট, তারপর ক্রিম রাইট, এটাতে ক্লিক করে দিয়ে ডান সাইডের সাউন্ডটা কেটে দেব। কেটে দেওয়ার পর বন্ধুরা আমরা ভিডিওতে দেখেন, এখানে ভিডিওতে টাচ করে দেব। দেওয়ার পর এখানে ক্রিম স্ক্লিপ, তো এখানে আমরা ক্লিক করে দেব। তারপর স্ক্লিপে ক্লিক করে দেব মাঝখানে। তো দেখেন বন্ধুরা, আমরা ভিডিওটা টু পার্ট করে দিলাম, দুইটা অংশ করলাম। তো এখান থেকে বন্ধুরা আমরা এটা করার পর ভিডিওটার একটা লাস্ট রিয়াকশান, ভিডিওটার একটা মিউজিক অ্যাড করব, ফানি মিউজিক। তো আপনারা এখান থেকে ফানি মিউজিকটা নিয়ে নেবেন। বন্ধুরা আমি আসলে 2 জায়গা থেকে ডাউনলোড করছি, তাই ফানি মিউজিকটা নিয়ে নিলাম সং। তারপর বন্ধুরা এই যে মিউজিকটা আমার এটা, তো এই মিউজিকটা নিয়ে নেবো, এখান থেকে প্লাস আইকনে দেবো, তারপর ক্রস বাটনে। তারপর দেখেন বন্ধুরা, এটা যদি আমরা একটু, যেহেতু আমরা এই ভিডিওটা সাউন্ডটা একটু কমে দেবো, কারণ এটা একটা রিয়াকশান ভিডিও। তো আমরা এখান থেকে সাউন্ডটা অফ করে দেব। তারপর এখান থেকে এটাকে ভিডিওটা একটু কালার করে নেব। এই দেখেন এখানে কালার, তো আপনারা এখান থেকে কালারটা করে নেবেন, যে কোনো একটা কালার নিয়ে নেবেন। নেওয়ার পর একটু স্পিড বাড়িয়ে দেবেন এটার। আমি জাস্ট একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা আমি কিভাবে করতেছি। হাই বন্ধুরা, বাথরুমের হাগা দেখেন বন্ধুরা, এখানে কিন্তু একটা রিয়াকশান আছে। আমাদের লাস্টের মিউজিকটা কিন্তু ভালো রকম অ্যাড হয় নাই, তো আমরা মিউজিকটাকে এদিকে বাম পাশে নিয়ে আসবো। তারপর এটাকে আমরা বেস্তি অংশটা কেটে নেব। তো দেখেন বন্ধুরা, এখান থেকে কিন্তু সাউন্ডটা আমরা ও বা এটা সাউন্ডটা ব্যবহার করব। তো আমরা এখান থেকে বন্ধুরা এই বেস্তি অংশটা, লেফট সাইডের অংশটা আমরা কেটে দেব। তারপর ক্রিম স্ক্লিপ্ট, তো এখানে আমরা ক্লিক করে দেব। তারপর লেফট সাইড ক্রস করে দিলাম। তো দেখেন বন্ধুরা, আবার যদি শুনে আপনার, হাই বন্ধুরা, বাথরুমের হাগা তো শুনতেই পারলেন বন্ধুরা, আমাদের ফানি সাউন্ড হয়ে গেছে। তারপর আমরা বেস্তি সাউন্ডটা কেটে দেব। তারপর সাউন্ডটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আবার সিজার অপশনটিতে চলে যাব। তারপর ক্রিম রাইট, এখানে ক্লিক করে দেব। দেখেন বন্ধুরা, রাইট সাইডের মিউজিকটা চলে গেছে। তো আপনারা এখান থেকে ভিডিওটা একটু সুন্দর করার জন্য, তো আমাদের ভিডিওটা দেখেন অলরেডি তৈরি হয়ে গেছে। হাই বন্ধুরা, বাথরুমের হাগা তো দেখেন বন্ধুরা, ভিডিওটা আর একটু সুন্দর করার জন্য আমরা এখান থেকে এটাকে একটা ক্রপ করে দেব, একটু বড় করে নিয়ে বন্ধুরা এটা শর্ট নিয়ে নেব। তো আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব। আমরা এইভাবে বড় করে এইভাবে এটাতে ক্লিক করে দিলেই ছোটো হবে, এটাতে ক্লিক করে দিলেই বড় হবে। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর দেখেন স্ক্রিনশটটা আপনারা যে নিলেন, তো এই স্ক্রিনশটটা আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। এডিট ক্রপ, দেখেন বন্ধুরা আমি এখান থেকে ক্রপ করে নেব। এটা আপনারা আপনাদের ক্রপ করে নেবেন। তারপর রাইট চিহ্নতে ক্লিক করে দেব।
ছবিটা এখন দিয়ে ক্রপ করে নিলাম। নেওয়ার পর আমরা চলে যাবো আবার কাইনমাস্টারে যাওয়ার পর এখান থেকে আমরা লেফট সাইডের রাইট সাইডে চলে বন্ধুরা, রাইট সাইডের যে ভিডিওটা আছে বাড়তি অংশটা আমরা এখান থেকে কেটে দেওয়ার পর দেখেন এখানে আমরা চলে যাব আবার। তারপর এখান থেকে আপনারা চলে যাব মিডিয়াতে যাওয়ার পর যে আমরা স্ক্রিনশটটা নিয়েছিলাম ওই স্ক্রিনশটটা ক্রপ করেছি, তো আমরা স্ক্রিনশটের পিকচারটা নিয়ে আসবো। এই দেখেন বন্ধুরা স্ক্রিনশটটা এটা নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নেওয়ার পর দেখেন এখানে ফানি সাউন্ডটা যতটুকু আছে তো এতটুকু পর্যন্ত আমরা ইয়েটা রেখে দেবো, পিকচারটা রেখে দেওয়ার পর এখান থেকে বাড়তি অংশটা কেটে দেব। তো দেখেন বন্ধুরা কেমন হয়েছে, আপনাদেরকে একটু যদি শোনাই। হাই বন্ধুরা, বাথরুমের হাগা দোস্তো আইবা হাও কামু মানে এটা কল লাগে তো দেখতেই পারলেন বন্ধুরা আমি কীভাবে একটা ফানি টিকটক ভিডিও সাউন্ড এডিট করলাম, তো আপনারা পারবেন। তারপর এখান থেকে এখানে এই চিহ্নটিতে ক্লিক করে দেবেন সেভ করার জন্য। তো আপনারা এখান থেকে 1080 30 এখান থেকে সিলেক্ট করে দেবেন, তারপর সেভ এস ভিডিও এটা থেকে ক্লিক করে দেবেন। তো দেখেন বন্ধুরা অলরেডি আমাদের ভিডিওটা সেভ হচ্ছে, একটু ওয়েট করে আপনারা সেভ করে নেবেন ভিডিওটা। সেভ করা হয়ে গেলে আমরা যদি একটু শুনি ভিডিওটা, চলে যাব ভিডিওতে। তারপর এখান থেকে কাইনমাস্টার দেখেন বন্ধুরা, হাই বন্ধুরা, বাথরুমের হাগা দোস্তো আইবা হাও কামু মানে এটা কল লাগে তো দেখতে পেলেন বন্ধুরা কীভাবে ভিডিওটা এডিট করলাম। তো আপনারা কোথায় ফানি সাউন্ডগুলো পেয়ে যাবেন, তো আপনারা চলে যাবেন ইউটিউবে গিয়ে সার্চ করবেন ফানি সাউন্ড, FUNNY ফানি সাউন্ড, টিকটক সাউন্ড লিখবেন, TIKTOK টিকটক সাউন্ড, SOUND সাউন্ড লিখে সার্চ করার পর দেখুন বন্ধুরা অনেকগুলো ফানি সাউন্ড পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে অনেকগুলো ফানি সাউন্ড পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে ফানি সাউন্ডগুলো ডাউনলোড করে আপনাদের ভিডিওটাতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।